দাদা ভাইজান আমার পোলার জেল হইছে কেন তোর পোলা আমার পোলারে মারছে আমার পোলা তো আপনি গো হুকুম ছাড়া কাম করে না ওই তুই ছোট মুখে বড় কথা কইস না তোর পোলায় আমগো হুকুম ছাড়াই এই কাম করছে আমি বিশ্বাস করি না আমার পোলারে জেলে পাঠাইছেন আপনারা আমার পোলারে ফাঁসাইছেন এই তুই আমার সামনে যাবি জান দেখা আমার পোলারে জেলে পাঠাইয়া ব্যবহার খারাপ করেন না আমি কিন্তু সত্যি সত্যি ডিসিশন নিয়ে নিমু যা যা তুই সে ডিসিশন নিতে পারস নিস দেখছো দেখছো তেস জেঠা আপনি আমার লোকে বেইমানি কেন করলেন আমি কারোর সাথে বেইমানি করি নাই আপনি সুরুজ ভাইয়ের বিল্লাল ভাইয়েরদের রতন ভাইয়ের মাইর খাওয়া ওর জামের উপর দোষ দিছেন আপনি আমার জামের উপরে কেন দোষ চাপাইছেন কি সুরুজ বিল্লাল রতনের মারছে এই বিষয়টা তো আমি জানতাম না মিছা কথা কইর না এইবারের একটা পাতাও আপনার হুকুম ছাড়া লড়ে না আপনি আমার লগে অন্যায় করছেন জেঠা আপনারে ভালো মানুষ মনে করছিল আপনারা আর আমি বিশ্বাস করি না ছি ওই গরিব রিকশালার বাড়িতে গিয়া তোর এত অধপতন হইছে যে আমার সাথে বেয়াদবি করো বেয়াদব তো আমগুলো আপনিই বানাইছেন আমার এখন মনে হইতেছে আপনি ইচ্ছা করে আমার সংসারটা ভাঙছেন আপনি কাজগুলো একদম ঠিক করেন নাই পাপ করছেন আপনি এত বড় অন্যায় করছেন আপনি মনে রেখেন পাপ কিন্তু বাপরেও সারে না আমি মোরলাজগর মানুষ আমারে আদর করিয়া ডাকে অজগর এইবার আমি এমন খেলা খেলো এই মোরলবাড়ির সব বেয়াদুবগুলোর উচিত শিক্ষা দেব উচিত করান আপনার ভাইগো কথায় পোলারে দিয়ে আরো অন্যায় কাম করান ভাইগোরে আর ছাড় দিমু না কি করবেন আপনি হ্যাঁ ভাইগো সামনে গেলে তো বিলাই হয়ে যান না এখন থেকে আমি বাঘ আমার সব কিছু আমারে বুঝাই দিতেইব আপনারে ওরা কিছুই দিব না না দিলে সিনায় নিমু আপনারা মোরলের উপর অন্ধ হয়ে গেছেন আমার চোখ খুইলা গেছে সুরুজরে দিয়ে আর অন্যায় কাম করাইতে দিমু না আগে তো সুরুজরে জেল থেকে বাইট করবেন তারপরে না চিন্তা করুন অন্যায় কাম করতে দিবেন না দিবেন না রতনের লগে ডিসিশন নিমো রতনের বউরে নিয়ে আইছিল বাড়ি থেকে বাইর করে দিছে কে বাড়ি থেকে বাইর করে দিছে মোরল বাড়ির কতগুলো শাকসুন নিয়ে আছে না পড়া এখন থেকে খারাপ কর লগে খারাপ আচরণ করবা এটা আমার হুকুম এতদিন কই আছিল ওই হুকুম হাইজলামি করবা না তাইলে কিন্তু সত্যি সত্যি ডিসিশন নিয়ে নিমু অনেকদিন না করছি ওই গরিব জামাই ঘরে না যাওয়ার লেগে তোমরা সবাই অন্যায় করছো আজকে আমার তাই মনে হইতেছে মানুষগুলো গরিব হইলো অনেক ভালো মোরলরা এত খারাপ হ্যাঁ আমার এখন তাই মনে হইতেছে তুই কালকেই তোর জামাই বাড়িতে চলে যাবি আমি কোন মুখ নিয়ে অগুবাড়িতে যাবো আমার যে লজ্জা করতেছে কোনো লজ্জা নাই তুই ভুল করছস ভুলের মাপ চাইবি মাপ চাইতে তো কোনো লজ্জা নাই আমি কালকে ওগো বাড়িতে যাবো আমি সে ওগো সবার কাছে মাফ চাবো আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে আমিও তোর লোকে যাব তুমি কই যাই বাপু মোরলগড় অহংকারে পড়া মানুষগুলারে মানুষ মনে করি নাই আমি লতিফের কাছেও মাফ চাবো পুলারে অনেক অপমান করছি আপু লতিফ ভাই তোমার অনেক ভালোবাসে ও আমারে ভালোবাসলো আমি ওরে ভালোবাসতে পারবো না কেন আপু তুমি লতিফ ভাইরে ভালোবাসতে পারবে না কেন কেন পারবো না আমি জানি না আমি ওর কাছে যাই মাফ চাবো কিন্তু রিলেশনে যাইতে পারবো না কারণ ওরে আমার পছন্দ না